আজকের স্বাস্থ্য টিপস। ঘন ঘন হেঁচকি ওঠার কারণ কি? হেঁচকি কখন শরীরের জন্য বিপজ্জনক হয়ে ওঠে? এই ধরনের সমস্যায় কখন দ্রুত চিকিৎসকের কাছে যেতে হবে? আসুন এই সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেওয়া যাক। প্রথমেই হেঁচকি ওঠার কারণ কিংবা হেঁচকি কেন ওঠে এই সম্পর্কে বলে দিচ্ছি। ডায়াফ্রামের অনিয়ন্ত্রিত সংকোচন কিংবা প্রসারণ হলে তখন বাইরে থেকে শরীরে ঢোকা বাতাস গলার কাছে আটকে যায়। তখন এটা ভোকাল কর্ডে ধাক্কা দিতে থাকে। এই অবস্থায় খাবার, পানি কিংবা শ্বাসের বাতাস আটকে গিয়ে হেঁচকি ওঠে। আমাদের শরীরের ডায়াফ্রাম হচ্ছে একটি গম্বুজাকৃতির পেশি। এটা আমাদের শরীরের বক্ষগহ্বর যেমন ফুসফুস, হৃৎপিণ্ড এবং উদরগহ্বর যেমন পেটের অংশকে আলাদা করে রাখে। ডায়াফ্রাম সাধারণত বক্ষপিঞ্জরের নিচে, ফুসফুসের নিচে এবং মেরুদণ্ড বরাবর অবস্থান করে। ডায়াফ্রাম হচ্ছে এমন একটি পেশি যা আমাদের শ্বাস-প্রশ্বাসে প্রধান ভূমিকা রাখে। বিভিন্ন কারণে হেঁচকি উঠতে পারে, যেমন দ্রুত খাবার খেলে কিংবা পানি পান করলে, অতিরিক্ত পরিমাণে মদ পান করলে, মশলাযুক্ত খাবার বেশি পরিমাণে খেলে, অতিরিক্ত মাত্রায় সোডা কিংবা কার্বোনেটেড পানীয় পান করলেও হেঁচকি উঠতে পারে। আবার যারা অ্যাসিড রিফ্লাক্সে ভোগেন তাদের এই সমস্যা মাঝে মধ্যেই হয়ে থাকে। হেঁচকি ওঠা বিরক্তিকর মনে হলেও এটা তেমন একটা ক্ষতিকর নয়, বরং নিজে নিজেই সেরে যায়। তবে কিছু কিছু ক্ষেত্রে এটা গুরুতর কোনো শারীরিক সমস্যার লক্ষণ হতে পারে। আসুন এবার জেনে নেই হেঁচকি শরীরের জন্য কখন বিপজ্জনক। 48 ঘন্টার বেশি হেঁচকি একটানা হতে থাকলে কিংবা টানা 2 দিন ধরে মাঝে মধ্যেই হেঁচকি উঠলে অবশ্যই সতর্ক হতে হবে। এটাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় পারসিস্টেন্ট হিকআপস। এটা কয়েকটি কারণেই হতে পারে। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের সমস্যার কারণে হতে পারে, যেমন ব্রেন স্ট্রোক, মস্তিষ্কের টিউমার, মেনিনজাইটিস কিংবা স্নায়ুর কোনো রোগ হলেও ঘন ঘন হেঁচকি উঠতে পারে। আবার কারোর ক্ষেত্রে পাকস্থলীর সমস্যা হলে, হজম সংক্রান্ত কোনো রোগ হলে কিংবা অ্যাসিড রিফ্লাক্সের সমস্যায় খাদ্যনালীতে প্রদাহ বেড়ে গিয়ে হেঁচকি উঠতে পারে। কিছু কিছু ক্ষেত্রে নিউমোনিয়ার পূর্ব লক্ষণ হিসেবে হেঁচকি উঠতে পারে। এছাড়া নির্দিষ্ট কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণেও হেঁচকি উঠতে পারে। চলুন এবার জেনে নেই কখন চিকিৎসকের কাছে যেতে হবে। হেঁচকি ওঠার সাথে সাথে বুকে ব্যথা হলে, শ্বাস নিতে কষ্ট হলে, এই ধরনের সমস্যা